হ্যালো বন্ধুরা, খেলনাটিউব থেকে ফিরে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে। বন্ধুরা দেখো আজকের কালেক্টিং বাস্কেট। তো দেখবো এখান থেকে কী কী ভেহিকেল কালেক্ট করি। ইয়েস, ওয়াও বন্ধুরা দেখো, ওয়াও চমৎকার একটি এক্সকেভেটর। দেখো মিনি সাইজের এক্সকেভেটর, খুবই কোয়ালিটিফুল একটি টয়। দেখো, তো প্রথম ভেহিকেলটা কিন্তু আমরা আমার খুবই পছন্দের ভেহিকেল দিয়ে শুরু করেছি, যেটা হচ্ছে একটি এক্সকেভেটর 4 হুইলের। তো নেক্সট কি আছে দেখে নেব বন্ধুরা। নেক্সট, ওয়াও, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে একটি কনস্ট্রাকশন ডাম্প ট্রাক। দেখো খুবই খুবই সুন্দর একটি ডাম্প ট্রাক, খুবই সুন্দর একটি ডাম্প ট্রাক। দেখো 6 হুইলের চমৎকার একটি ডাম্প ট্রাক, দেখতে অসাধারণ। তো বন্ধুরা দেখবো এরপরে কি আছে, এটা রেখে তারপরে দেখে নেব। তো চলো সামনের দিকটাতে যাই আর দেখে নেব। ওয়াও দেখো একটি ফায়ার রেস্কিউ মাইক্রোবাস। দেখো ইমার্জেন্সি ভেহিকেল, রেড কালারের মাইক্রোবাস ফায়ার রেস্কিউ। তো বন্ধুরা এটাও খুব চমৎকার একটি 4 হুইলের বাস। তো এটা রেখে নেক্সট কি আছে সেদিকে চলে যাব। 3টা ভেহিকেল পেয়ে গিয়েছি দেখো বাস্কেটটার মধ্যে থেকে। তো ইয়েস বন্ধুরা দেখো আরও একটি ভেহিকেল পেয়েছি এই ঝোপঝাড় থেকে, সেটা হচ্ছে একটি রোড সুইপার 8 হুইলের। দেখো মেটাল একটি টয়, 4 সামনে 4টা চাকা আছে, পেছন দিকে 4টা চাকা আছে। রোড ক্লিনার রোড সুইপার একটি ট্রাক পেয়েছি। দেখো অসাধারণ মেটাল টয়, তো এটাও রাখলাম। কোয়ালিটিফুল 4টা টয় পেয়েছি প্রথমেই। তো আরও একটি ভেহিকেল, ওয়াও কনস্ট্রাকশন সিমেন্ট মিক্সার ট্রাক, একেবারে রিয়েলিস্টিক। দেখো দেখো হেভি ট্রাক লেখা আছে এখানে, অসাধারণ 6 হুইলের একটি মিক্সার ট্রাক পেয়ে গেলাম। বিশেষ করে এটার ডিজাইনটা খুব সুন্দর। দেখো খুবই সুন্দর ডিজাইন। তো দেখে নেব বন্ধুরা এরপরে কি আছে। তো আমরা সামনের দিকে যাব আর ভেহিকেল দেখে নিব। ইয়েস পেয়ে গিয়েছি। দেখো একটি ফায়ার রেস্কিউ এয়ার অ্যাম্বুলেন্স, চমৎকার হেলিকপ্টার, হেলিকপ্টার অ্যাম্বুলেন্স। দেখো সুন্দর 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 এয়ার অ্যাম্বুলেন্স। তো বন্ধুরা দেখে নেব আর কি ওয়েট করছে তোমাদের জন্য। ইয়েস 2টা ট্যাঙ্ক ট্রাক একসাথে, একটা একেবারে ন্যানো সাইজের, দেখতেও কিন্তু খুব চমৎকার। দেখো ফুয়েল ট্যাঙ্ক ট্রাক, চমৎকার লেভেলের ন্যানো সাইজের রেড হোয়াইট কম্বিনেশন ট্যাঙ্ক ট্রাক পেয়ে গেলাম। তো এরপরে যেই ট্যাঙ্ক ট্রাকটা আছে দেখো, এটা একটি লিফান ট্যাঙ্ক ট্রাক। এটাও কিন্তু এলপিজি ট্যাঙ্ক বোঝা যাচ্ছে। দেখো 6 হুইলের ট্যাঙ্ক ট্রাক, একেবারেই চমৎকার। তো দেখে নেব এরপরে কি আছে। ওয়াও দেখো দেখো বন্ধুরা, এরপরে যেটা পেলাম সেটা হচ্ছে একটি ট্যুরিস্ট বাস। দেখো চমৎকার একটি 6 হুইলের ট্যুরিস্ট বাস, গ্রাফিক্সটা চমৎকার। তো এরপরে কি আছে সেই দিকে চলে যাব। ওয়াও দেখো বন্ধুরা খুবই চমৎকার আরও একটি ডাম্প ট্রাক পেলাম, স্মল সাইজের, যেখানে কিন্তু একটু ডিফারেন্ট দেখা যাচ্ছে মডেলটা, একটু নিউ মডেলের ডাম্প ট্রাক। তো চলো বন্ধুরা এরপরে দেখব। ওয়াও দেখো সবুজ ঘাসের মধ্য থেকে চমৎকার একটি ডাবল ডেকার বাস পেয়ে গেলাম, 6 হুইলের ডাবল ডেকার বাস। দেখো ব্লু কালারের সুন্দর গ্রাফিক্সের একটি ডাবল ডেকার বাস পেয়ে গেলাম। ওয়াও ভালো কোয়ালিটি একটি ডাবল ডেকার বাস। তো এরপরে যেটা আছে দেখো বাঁশের ঝাড়ের মধ্য থেকে, ইয়েস একটি ফায়ার রেস্কিউ ওয়াটার সাপ্লাই ট্রাক। দেখো 6 হুইলের, চমৎকার। বিশেষ করে একটা ডিজাইনটা খুবই চমৎকার, চকচক করছে, একেবারে ব্র্যান্ড নিউ একটি টয়। তো ভিউয়ার্স চলো সামনের দিকটাতে যাই। ওয়াও দেখো, ইয়েস খুবই চমৎকার একটি রেস্কিউ ভেহিকেল পেয়েছি ইমার্জেন্সি। দেখো যেটা হচ্ছে একটি অ্যাম্বুলেন্স, মেটাল অ্যাম্বুলেন্স, খুবই সুন্দর ডিজাইন, কোয়ালিটিফুল একটি টয়। তো চলো এটা রেখে সামনের দিকটাতে চলে যাই। ওয়াও দেখো একটু জুম করে, ইয়েস একটি এয়ারবাস, একটি এয়ারপ্লেন। দেখো ওয়াও চলো ফ্লাই করা। ইয়েস ও খুবই সুন্দর একটি এয়ারপ্লেন,
দেখো একেবারে রিয়েলিস্টিক মনে হচ্ছে, বিশেষ করে এটার কোয়ালিটি এত সুন্দর, এখানে বোঝার কোনো সিস্টেম নেই যে এটা আসলে কি টয়। দেখো বিভিন্ন লুক থেকে দেখলে মনে হবে একবারে রিয়েলিস্টিক একটা এয়ারপ্লেন। দেখো তো চলো এটাও রেখে পরবর্তীতে কী আছে যে তোমাদেরকে আমি দেখিয়ে দিই সামনের দিকে। যে দেখো ওয়াও, লাক্সারিয়াস একটি সিটি বাস, গ্রিন কালারের 4 হুইলের। দেখো সিটি বাসটা বালুর মধ্যে থেকে পেয়েছি, বাস্কেটও ফুল হয়ে যাচ্ছে। দেখে নেব এই গাছটার মধ্যে থেকে। ওয়াও, দেখো একটা গার্বেজ ট্রাক, কোয়ালিটিফুল 4 হুইলের প্লাস্টিক চিপেস্ট গার্বেজ ট্রাক। একটা ডিসক্লাইমার আছে, কিপ ইউর কান্ট্রি ক্লিন, তোমার দেশকে পরিষ্কার রাখো। খুবই চমৎকার একটি নির্দেশনা। দেখো বাস্কেট ফুল হয়ে গিয়েছে, আমিও সবগুলো ভেহিকেল পেয়ে গিয়েছি, তোমাদের সাথে দেখিয়েও দিয়েছি একে একে। তো চলো আমরা এখন এগুলি তোমাদেরকে শেষবারের মতো সাজিয়ে দেখাই, সেখানে চলে যাই। তো বন্ধুরা, আজকে আমরা খেলনাটিউব থেকে যেই ভেহিকেলগুলো তোমাদেরকে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে দেখিয়েছি, সেগুলি আমি দেখো খুব সুন্দর মতো সাজিয়ে দেখাচ্ছি শেষবারের মতো। তো এখানে পেয়েছি হেলিকপ্টার থেকে শুরু করে এয়ার পাস, তারপরে সিটি বাস, ডাবল ডেকার বাস, মিক্সার ট্রাক, গার্বেজ ট্রাক, ডাম্প ট্রাক, ফায়ার রেস্কিউ ট্রাক। তো মোটামুটি এখানে কিন্তু অনেকগুলো ভেহিকেলই পেয়েছি যেগুলি আমার মোস্ট ফেভারিট। তো হোপফুলি ভিডিওটা এনজয় করেছো। তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই খেলনা টিউবের সাথে থাকবে। তো আজ আমি যাচ্ছি বন্ধুরা, খোদা হাফেজ।